এই হকার এই বাসে হকারি করতে ওঠে, তখনই তার একটি ফোন আসে। এরপর সে বলে, কি বলছিস, আমার 2 কোটি টাকার লটারি লেগে গেছে। এরপর সে বাস ড্রাইভারকে বলে, বাস থামা, আমার 2 কোটি টাকার লটারি লেগে গেছে, এখন থেকে আমি আর হকারি করব না। ড্রাইভার বলে, ভাই কি বলছিস, সত্যি নাকি? লোকটি বলে, হ্যাঁ ভাই সত্যি, এই নে, এই খুশিতে তোদেরকে ফ্রিতে ঠান্ডা খাওয়াবো। এরপর সে বাসে থাকা সবাইকে ফ্রিতে একটি করে ঠান্ডা খাওয়ায়। এরপর কিছুক্ষণ পর সবাই অজ্ঞান হয়ে যায়। এরপর যখনই তাদের জ্ঞান আসে, দেখতে পারে তাদের মোবাইল, টাকা পয়সা কিছুই তো নেই। আসলে এই হকার প্ল্যান করে তাদেরকে ঘুম পাড়িয়ে তাদের টাকা পয়সা, মোবাইল সব কিছু নিয়ে এখান থেকে পালিয়ে গেছে।